আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো একটা ট্রানজিস্টর এর বেজ ইমিটার কালেক্টর এটা আমরা নির্ণয় করতে পারবো এবং একটা ট্রানজিস্টর ভালো না খারাপ সে বিষয়টা আজকে আমরা নির্ণয় করব। তো বন্ধুরা, গত একটা ভিডিওতে আমি রেজিস্টার কিভাবে পরিমাপ করতে হয় সে বিষয়ে আপনাদেরকে দেখাইছিলাম। আপনারা যদি সেটা দেখে থাকেন তাহলে আশা করি এটা খুব সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো এখানে বেশ কিছু ট্রানজিস্টর আছে, তো আমরা এক এক করে ট্রানজিস্টর নিয়ে শুরু করি পরিমাপ করা। প্রথমে আমরা একটা ট্রানজিস্টর নিচ্ছি। সেই ট্রানজিস্টরটা মানটা আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই দিই। দেখুন, এই একটা ট্রানজিস্টর, এটা হলো BC 547 ট্রানজিস্টর। তো এই ট্রানজিস্টরটা আজকে আমরা পরিমাপ করব। পরিমাপ করে বেজ ইমিটার কালেক্টর বের করব এবং এই ট্রানজিস্টরটা পিএনপি না এনপিএন সেটা আমরা বের করার চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো প্রথমে ট্রানজিস্টর পরিমাপ করার জন্য আমাদের মিটারের রেঞ্জটা আমাকে রাখতে হবে গুণ 10। এখানে আছে, এই গুণ 10-এ রাখবো আমি। এই যে গুণ 10-এ রেখেছি। রাখার পর এবারে আমি যে কাজটা করব সেটা হলো আমি এর জিরো অ্যাডজাস্ট করে নেব। তো চলুন জিরো অ্যাডজাস্ট করি। জিরো অ্যাডজাস্ট নাই, আমি জিরো অ্যাডজাস্টটা করে দিই। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। জিরো অ্যাডজাস্ট আমি করেছি। জিরো অ্যাডজাস্ট শেষ। এবারে আমি এখান থেকে খুলে দিলাম। এবারে আমরা যে ট্রানজিস্টরটা নিয়েছি সেটা হলো BC 547। তো BC 547 ট্রানজিস্টর নিয়েছি, এটা আমরা পরিমাপ করি। আমি একটা জায়গাতে ক্লিপ দিয়ে আটকালাম। এবার দেখি শো করছে, এবার দেখি কিন্তু এটা শো করছে না। আবার লেগ চেঞ্জ করি, আমি লেগ চেঞ্জ করে না শো করছে না, এটা দিই না শো করছে না। আবার লেগ চেঞ্জ করি আমি, না শো করছে না। না এবারও শো করছে, হ্যাঁ এবার শো করছে, কিন্তু এক প্রান্তে শো করছে আরেক প্রান্তে শো করছে না। তার মানে এটা দিয়ে হলো না। এবারে আমি প্রোবটা আবার চেঞ্জ করব। প্রোবটা চেঞ্জ করি। প্রোবটা এতক্ষণ লালটা দিয়ে রেখেছিলাম, এবার কালোটা দিয়ে রাখি। না শো করছে না, মাঝখানে দিই। হ্যাঁ শো করছে, হ্যাঁ শো করছে। তার মানে আমরা বেজ পেয়ে গেছি। অর্থাৎ আমরা একটাতে দেখার পর যেটাতে দিব, দিয়ে যদি উভয় প্রান্তে শো করে তাহলে আমি বুঝতে পারবো যে সেটা হলো বেজ। এবং যেহেতু আমার এখানে নেগেটিভ প্রোব লাগানো আছে, তার মানে এটাকে আমাকে পি ধরতে হবে ট্রানজিস্টরের জন্য, এবং অ্যানালগ মিটারের ক্ষেত্রে এটাকে আমাকে পি ধরতে হবে। তাহলে এটা যদি পি হয় আর এই দুই পাশেরটা যদি এন হয় তাহলে আমার ট্রানজিস্টরটা হলো এনপিএন। এই ট্রানজিস্টরটা হলো এনপিএন ট্রানজিস্টর। এখন বিষয়টা হলো যে আমাকে বেজ ইমিটার কালেক্টর বের করতে, বেজ তো আমরা বের করেছি এবং ইমিটার এবং কালেক্টর বের করতে হবে। এবং সবশেষে আমরা এটা ভালো আছে না ট্রানজিস্টরটা খারাপ আছে সেটাও দেখবো আর কি। তো আমি এক কাজ করি, এটাকে আর একটু জুম করব, যেহেতু আমাদের সূক্ষ্ম মাপ দরকার আছে। মোটামুটি হয়েছে। এবারে আমি যে কাজটা করব সেটা হলো একটা প্রান্ত আমি ধরি আগে। এই প্রান্ততে ধরেছি, আমরা দেখতে পাচ্ছি যে 5-5-এর পর 1 2 3 তিনটা ঘর গেছে এবং সামান্য পরিমাণ গেছে। 3 ঘর গেছে এবং সামান্য পরিমাণ গেছে। আমি এটাকে 3.25 ধরতে পারি, ঠিক আছে। এবার আমি এটাকে দিই। এটা কিন্তু গেছে হলো পুরোপুরি 1 2 3। তার মানে
এটা গেছে 3 ঘর, আর এটা গিয়েছিল 3.25 ঘর। আশা করি আপনারা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন, একটা গেছে 3 ঘর এবং একটা গেছে 3.25 ঘর। আমি এটা আবারও আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই দিই। দেখেন, একটা গেছে, এটা গেছে হলো 3.25 ঘর, আর এটা গেছিল হলো 3 ঘর। তাহলে এখন আমরা এটা ক্যালকুলেটরে পরিমাপ করব যে কোনটা কি মান। তার মানে যেটা 3.25 ঘর গেছে সেইটা হলো আমার ইমিটার, এবং যেটা হলো আমার হচ্ছে 3 ঘর গেছে সেটা হলো আমার কালেক্টর। তাহলে এই ঘরটা কত ঘর গেছিল? এটা গেছে হলো 3.25 ঘর, 3.25 ঘরেরও বেশি, প্রায় 3.5 ঘর গেছে। তার মানে এইটা হলো আমার ইমিটার, আর এইটা হলো পুরোপুরি 3 ঘর গেছে। তার মানে এটা কার পর 3 ঘর গেছে? 5-এর পর 3 ঘর গেছে। কিন্তু আপনারা আবার মনে করেন না যে এখানে 3 আছে, 3 ঘর গেছে, এখানে 5-এর পর কিন্তু 3 ঘর গেছে, আর ওটা 5-এর পর 3.25 ঘর গেছে। তার মানে 5-এর পর 3 মানে কি? 5, 6, মানে এটার আমরা ক্যালকুলেশনটা এবার আমরা একটু দেখে নিই। আপনাদেরকে ক্যালকুলেশন আমি এর আগে একবার দেখাইছিলাম যখন আমি রেজিস্টার দিয়ে পরিমাপ করেছিলাম, তো তখন আমি দেখাইছিলাম আপনাদেরকে। তো এবার আমি একটা রেজিস্ট্যান্স মতন এটা দিয়ে পরিমাপ করে দেখাই যে এখানে কিন্তু আমার ঘর সংখ্যা আছে 10 এবং হচ্ছে 5, ঠিক আছে, সর্বোচ্চ 10 এবং 5। তাহলে আমি 10 থেকে 5 বলবো, 10 বিয়োগ হলো 5 সমান হলো 5, ঠিক আছে। এখন আমি যে কাজটা করব সেটা হলো 5। এখন এখানে ঘর আছে কয়টা? আমরা যদি এখানে ঘর কাউন্ট করি তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 10টা ঘর আছে, 10টা এখানে ঘর আছে। তাহলে আমি একে ভাগ দেব 10 দিয়ে, তাহলে হলো এখানে এক একটা ঘরের মান পেলাম আমি হাফ। এখন যেটা আমার 3.25 ঘর গেছিল সেটার ক্ষেত্রে এখন 3 ঘর এবং 3.25 ঘর গেছে, তাই না? তাহলে একে আমি গুণ করবো। এক ঘরের মান যদি হয় 0.5, তাহলে 3.25 ঘরের মান কত? 3.25 সমান 1.625। এর সাথে আমি যোগ করব হলো এই যে এখানকার যে সর্বনিম্ন 5, সেই 5টা যোগ করব, যোগ 5 সমান অর্থাৎ আমার এতটা ঘর গেছে। আমার কিন্তু পুরো 5 গেছিল না, 5-এর পরও কিন্তু কিছু বাড়তি ঘর গেছে, অর্থাৎ ঘর গেছিল 6.625 পর্যন্ত ঘর। একে আমি গুণ করব হলো আমার এখানে রেঞ্জ কততে দেওয়া ছিল সেটা দেখতে হবে। আমি সিলেক্ট করে রেখেছিলাম 10। তাহলে এখন আমি একে গুণ করব হলো 10 দিয়ে, গুণন 10 সমান হলো 66.25। তাহলে আমরা একটা যেখানে আমার 3.25 ঘর গেছে সেটাতে আমরা পাইছিলাম হলো 66.25। আমরা এটা লিখে রাখি এখানে একটা কাগজে, সেটা হলো এখানে 66.25, 66.25 এটা আমরা লিখে রাখলাম এখানে 66.25। এবং আরেকটা ঘর কত গেছিল সেটা আমরা দেখি। আরেকটা ঘর আমার গেছিল সেটা হলো পুরোপুরি 3 ঘর, পুরোপুরি 3 ঘর পর্যন্ত গেছিল, অর্থাৎ 5-এর পর আরও পুরোপুরি 3 ঘর গেছিল। তাহলে এবার আমরা এটার ক্যালকুলেশনটা বের করি। 10 সর্বোচ্চ মাইনাস 5 সমান হচ্ছে 5। একে ভাগ করব, এখানে ঘর সংখ্যা আছে 10টা, 10 দিয়ে ভাগ করব। 10 সমান এক একটা ঘরের মান 0.5। এবার আমি একে গুণ করব হলো কয় ঘর গেছিল? 3 ঘর, 3 ঘর সমান হলো 1.5, আর এখানে সর্বনিম্ন আছে 5, তাহলে যোগ হলো 5 সমান হলো 6.5, 6.5 পর্যন্ত গেছে। তার মানে 5-এর পরও একটু বেশি বাড়তি গেছে, যেন হলো 6.5। একে আমি গুণ করব কত দিয়ে? আমার রেঞ্জ সিলেক্ট করা ছিল হলো 10, গুণ 10, তাহলে আমি গুণ করব হলো 10 দিয়ে, সমান আমার মান আসছে কত? 65। অর্থাৎ আমরা একটা সাইডে পেয়েছি হলো 66.25, এবং এখন যেটা আমরা পেলাম সেটা হলো 65। তাহলে এটাও আমরা লিখে রাখি 65।
65, এই দুটা রিডিং আমরা 65 এই দুটা রিডিং আমরা পেয়েছি। তাহলে বেশি পেয়েছি কোনটা? এইটা আমরা পেয়েছি হলো বেশি 66.25, তার মানে এটা হলো আমার ইমিটার। আর এটাতে আমরা পেয়েছি 65, কম পেয়েছি, এটা হলো আমার কালেক্টর। তাহলে আমরা এভাবে যদি একটা ট্রানজিস্টর অঙ্কন করি, আর এটা যদি হচ্ছে BC 547 হয়, হয়, তাহলে মাঝখানেরটা আমরা পেয়েছিলাম কি? মাঝখানেরটা আমরা পেয়েছিলাম বেজ, আর এটা আমরা পেলাম হলো ইমিটার, এবং এইটা পেলাম হলো কালেক্টর। কালেক্টরে আমরা রিডিং পেয়েছিলাম কত? 65, আর ইমিটারে আমরা রিডিং পেয়েছিলাম হলো 66.25। তো আশা করি আমরা বেজ, ইমিটার, কালেক্টর বের করতে পেরেছি। তার মানে মাঝখানেরটা আমার হচ্ছে বেজ, আর এ পাশেরটা হলো আমার ইমিটার, আর এ পাশেরটা হলো আমার কালেক্টর। এটা আমরা বের করতে পেরেছি, এবং ট্রানজিস্টরটাও যে ভালো আছে তার প্রমাণ আমরা শুধুমাত্র এখানে রিডিং পেয়েছি, এটাকে বেস ধরে অন্য দুই প্রান্তে রিডিং পেয়েছি, কিন্তু অন্য পাশে কোনো জায়গাতে আর আমরা বেস ধরে রিডিং, দুই পাশে রিডিং পাইনি। আর এছাড়াও আমরা আরেকটা পরিমাপ করে নিতে পারি, সেটা হলো দেখে নিতে পারি যে এই যে কালেক্টর, এই যে এবং ইমিটার, এর মধ্যে কোনো রিডিং পাচ্ছি কিনা। না, কোনো রিডিং পাইনি। এবং এটাকেও একটু ঘুরাই চেঞ্জ করে নেব, নিয়ে আমি একবার পরীক্ষা করে নেব যে ট্রানজিস্টরটা কোনো রিডিং দিচ্ছে কিনা। যেহেতু রিডিং দিচ্ছে না, তার মানে এটা ট্রানজিস্টরটা ভালো আছে। তাহলে আমরা একটা BC 547 ট্রানজিস্টর এর বেজ, ইমিটার এবং কালেক্টর বের করলাম। এবারে আমরা আরও একটা ট্রানজিস্টর নিব এবং সেই ট্রানজিস্টরের বেজ, ইমিটার, কালেক্টর বের করব। এবারে আমরা আরও একটা ট্রানজিস্টর পরিমাপ করব। এই ট্রানজিস্টরের মান হলো BC 557। এই ট্রানজিস্টরের মান হলো BC 557। দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা জুম করে। দেখুন BC 557 এই ট্রানজিস্টরের মান। তো এই ট্রানজিস্টরটা এবার আমরা পরিমাপ করব। তাহলে পরিমাপ করার জন্য পরিমাপ করে আমরা হচ্ছে বেজ, ইমিটার, কালেক্টর বের করার চেষ্টা করব। তো আমি প্রথমে যে কোনো একটা প্রান্ত নিই, একটা প্রোব নিলাম, এটাই নিলাম, নিয়ে দেখি শো করে কিনা, মিটার রিডিং দেয় কিনা। হ্যাঁ, রিডিং দিয়েছে, কিন্তু আরেক প্রান্তে রিডিং দেয়নি। তাহলে এটাই আমার বেজ না। এবার এটাতে দিলাম, দিয়ে দেখি রিডিং দেয় কিনা। হ্যাঁ, দেয়নি। এপাশে না, এপাশেও দেয়নি। এটা দিয়ে দেখি, না দেয়নি। হ্যাঁ, দিয়েছে। তাহলে এটা এক পাশে দিচ্ছি, কিন্তু আরেক পাশে তো দিচ্ছে না। তাহলে আমি আবারও প্রোব চেঞ্জ করে নিলাম, প্রোব চেঞ্জ করে নিয়েছি, দিচ্ছে না। এপাশেও দিচ্ছে না। হ্যাঁ, দিয়েছে। হ্যাঁ, দিয়েছে। তাহলে এবার আমরা মানটা আপনাদেরকে দেখাই, অর্থাৎ বেজ আমরা পেয়ে গেছি, এবং জুম করে রাখি, জুম করে রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা যেহেতু বেজ পেয়ে গেছি, এবার আমরা পরিমাপ করি। 5-এর পর এটা গেছে 3.5 ঘর, আর এটা গেছে 5-এর পর 3.5 ঘর, আর এটা গেছে 5-এর পর পুরোপুরি 4 ঘর, আর এটা গেছে 5-এর পর 3.5 ঘর। ঠিক আছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন 5-এর পর 3.5 ঘর, এবং একটা গেছে 5-এর পর 4 ঘর। তাহলে আমরা দুটারই রিডিং নিলাম, নিয়ে এবার আমরা একটু মান পরীক্ষা করি, ক্যালকুলেশন করে দেখি যে কার মান কত।
তাহলে একটা গেছে আমার 5-এর পর 3.5 ঘর এবং একটা গেছে 5-এর পর 4 ঘর। তাহলে 5-এর পর যখন হচ্ছে যেটা গেছে 3.5 ঘর, সেটা কত হচ্ছে সেটা আমরা দেখি। 1 2 3 3.5। তাহলে আমরা এখন 10 বিয়োগ 5 একই রকমের নিয়ম, সমান সমান 5 একে ভাগ করব আমি। এখানে ঘর আছে 10টা ঘর, 10 দিয়ে সমান সমান হচ্ছে 0.5, অর্থাৎ এক এক ঘরের মান হচ্ছে 0.5 করে। এখানে গেছে হলো কত 3.5 গুণ 3.5 সমান সমান হলো 1.75। এর সাথে যোগ হবে হলো সর্বনিম্নটা 5, তাহলে হচ্ছে 6.75 এত। এবং আমাকে এখানে গুণ করতে হবে কত দিয়ে, গুণ 10-এ রাখা আছে যেহেতু, তার মানে 10 দিয়ে গুণ করতে হবে। গুণ 10 সমান সমান হলো 67। তো আমরা এটা লিখে রাখি 67.5। এখানে আমরা লিখে রাখছি 67.5, এটা আমরা এখানে লিখে রাখলাম। এবং আরেক প্রান্তে আমরা পেয়েছিলাম কত, আরেক প্রান্তে আমরা পেয়েছিলাম পুরোপুরি 4টা ঘর গেছিল, 5-এর পরও 4 ঘর গেছিল। তাহলে আবারও 10 বিয়োগ 5 সমান সমান হলো 5, একে ভাগ করব, 10টা ঘর আছে তাই 10 দিয়ে সমান সমান হচ্ছে 0.5, এক একটা ঘরের মান 0.5, আর গেছিলো 4 ঘর, তাহলে 4 দিয়ে গুণ করব। তাহলে আমার হচ্ছে 2 গেছিলো এই পাশ পর্যন্ত, তাহলে 2 আর এর সাথে যোগ করতে হবে আমার হচ্ছে যোগ 5 সমান সমান হলো 7। আর এখানে আমাকে গুণ করতে হবে গুণ 10 দিয়ে, তাহলে এখানে আমি গুণ করব 10 দিয়ে সমান সমান 70। তাহলে আমি পেয়েছি হলো 70। একটা পেলাম আমি হলো কত, একটা পেলাম হলো আমি 67.5, আর একটা পেলাম হলো 70। তাহলে 70 যেটা পেয়েছি সেটা হলো আমার ইমিটার, আর যেটা 67.5 পেয়েছিলাম সেটা হচ্ছে আমার কালেক্টর। তাহলে এটা আমার কালেক্টর ছিল, আর এটা ছিল হচ্ছে আমার ইমিটার। আমরা মোটামুটি বের করতে পেরে গেছি। তাহলে আমার এখানেও যেটা ছিল সেটা হলো বেজ ছিল, আর এখানে আমি পেয়েছি হলো 70, আর এখানে পেয়েছিলাম আমি হলো 67.5। তাহলে এইটা বেশি পেয়েছি, এটা হলো আমার ইমিটার, আর এটাতে আমি কম পেয়েছি, এটা হলো আমার কালেক্টর। এটা ছিল আমার ট্রানজিস্টরটা কি ছিল, BC557। আর এটা একটা পিএনপি ট্রানজিস্টর, এটা তো অবশ্য বলা হয়নি। দেখুন এটা হলো মাঝখানেরটা হলো আমার এখানে কি দেওয়া আছে, পি, অর্থাৎ পজিটিভটা দেওয়া আছে, পজিটিভ প্রোব দেওয়া আছে। তার মানে এটাকে আমার ধরতে হবে এন। তাহলে মাঝখানে যদি এন হয় তাহলে উভয় পাশে আছে পি, তার মানে পিএনপি। তার মানে এই ট্রানজিস্টরটা হলো একটা পিএনপি ট্রানজিস্টর। দেখুন তাহলে এটা হলো একটা পিএনপি ট্রানজিস্টর, এবং এর বেজ ইমিটার কালেক্টরও আমরা বের করে ফেললাম। এবারে আমরা আরও একটা ট্রানজিস্টর নিয়েছি, সেই ট্রানজিস্টরটা হলো 3904, 2N 3904। তো দেখি এটা আমরা বের করি বেজ ইমিটার কালেক্টর। আমরা প্রথমে একটা প্রান্তে দিলাম, হ্যাঁ শো করেছে, আর এক প্রান্তে শো করছে না। সেন্টারে দিই, শো করেনি। এবার আর একটা প্রান্তে দিলাম, শো করেছে কিন্তু এই পাশে শো করেনি। তাহলে এবার আমরা হচ্ছে প্রোবটাকে চেঞ্জ করে দেবো আর কি, প্রোবটাকে চেঞ্জ করে দিই। শো করেছে, এখানেও শো করছে, তার মানে আমি বেজ পেয়ে গেছি। আর যেহেতু তার মানে এই সেন্টারটা হলো আমার বেজ, আর এটা যেহেতু হচ্ছে নেগেটিভ প্রোব, তার মানে এটাকে আমাকে ধরতে হবে পি। তার মানে সেন্টারটা যদি পি হয় তাহলে উভয় পাশে হলো এন, তার মানে এই ট্রানজিস্টরটা হলো এনপিএন ট্রানজিস্টর, অর্থাৎ আমরা এনপিএন ট্রানজিস্টর আরেকটা পেয়েছি আর কি। এবারে আমরা মানটা দেখি
কোনটা ইমিটার এবং কোনটা কালেক্টর। তো আমি প্রথমে এ প্রান্তে ধরি। আমরা দেখতে পাচ্ছি 5 6 মানে 6-এর পর 5-এর পর 1 2 3 ঘর গেছে, 5-এর পর পুরোপুরি 3 ঘর গেছে, এদিকেও না ওদিকেও না। এবার এটা আমি এ পাশে ধরি। এটা দেখেন কি হয়েছে যে 5 থেকে 3 ঘর যাওয়ার পরও একটু বাড়তে গেছে। একটা গেছিল হলো 5 থেকে 3 ঘর, আর একটা 5 থেকে একটু বাড়তে গেছে এই পাশেরটা, তার মানে এটা বেশি গেছে। এটা যদি বেশি গেছে তার মানে এটা হলো আমার ইমিটার। আর এই পাশটা যেহেতু আমার কম গেছিল, তার মানে এটা হলো 5-এর পর 3 ঘর গেছিল, আর এটা 5 থেকে 3 ঘর গিয়েও একটু ছাড়াই গেছে, তার মানে এটা হলো আমার ইমিটার। আর এটা যেহেতু 5 থেকে 3 ঘর পর্যন্তই গেছিল, তার মানে এটা হলো আমার কালেক্টর। এছাড়াও আরেকটা দিক আমার মাপার আছে, সেটা হলো আমার ইমিটার এবং আমি কালেক্টর ধরবো, ধরে দেখবো যে রিডিং দিচ্ছে কিনা। না, কোনো রিডিং দিচ্ছে না, তার মানে এটা ভালো আছে। এবং এটাকেও চেঞ্জ করে দেখব, না কোনো রিডিং দেয়নি, তার মানে এটা এই ট্রানজিস্টারটাও ভালো ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারে কোনো সমস্যা নাই। তাহলে আমরা একে একে 3টা ট্রানজিস্টার আজকে পরিমাপ করলাম। একটা হলো BC 547 যেটা ছিল এনপিএন ট্রানজিস্টার, একটা ছিল BC 557 যেটা ছিল পিএনপি ট্রানজিস্টার, এবং একটা ছিল 3904 যেটা ছিল এনপিএন ট্রানজিস্টার। মোটামুটি আমরা 3টা ট্রানজিস্টার পরিমাপ করেছি। তো আশা করি এখন থেকে আমরা যে কোনো ট্রানজিস্টার পরিমাপ করতে পারবো, এবং সূক্ষ্ম সূক্ষ্ম মাপ দিয়ে আমি কিন্তু দেখাই দিলাম। তো যদিও অ্যানালগ মিটারে এত সূক্ষ্ম মাপ আসে না, কিন্তু আমি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করেছি, খুব সূক্ষ্ম মাপগুলো আপনাদের সামনে তুলে এনেছি এবং সেটা দেখানোর চেষ্টা করেছি। যদিও ডিজিটাল মিটার হতো তাহলে সেক্ষেত্রে আরও ভালোভাবে দেখানো যেত তার মানগুলা। তো আশা করি আমরা ডিজিটাল মিটারও একদিন দেখবো আর কি। আর আমরা যে ইমিটার বেজের সাথে কালেক্টর এবং বেজের সাথে যে ইমিটার যে পার্থক্যটা দেখেছি, সেই পার্থক্যটা কিন্তু সামান্য পার্থক্য থেকে 1 ওহম থেকে 2 ওহম বা 5 ওহম বা 10 ওহম সর্বোচ্চ, এর বেশি কিন্তু থাকে না। এর বেশি যদি থাকে তাহলে সেই ট্রানজিস্টারটা আমরা বলতে পারি যে নষ্ট ট্রানজিস্টার। তাই সামান্য পার্থক্য থাকে, আর সেই পার্থক্যটা অ্যানালগ মিটারে বের করা কঠিন হয়ে যায়, কিন্তু আজকে আমি আপনাদেরকে সেই অ্যানালগ মিটারেও সেটা বের করা দেখাই দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আগামীতে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হব এই আশায়। আল্লাহ হাফেজ।